বারবার কাশি, ঠান্ডা আর গলা ব্যথায় বিরক্ত? আজ জানাবো এক সহজ ঘরোয়া উপায়, তুলসী পাতা আর মধুর চা। প্রথমে ১ কাপ পানি ফুটিয়ে নাও, এর মধ্যে দাও ৪ থেকে ৫টা তুলসী পাতা। ২ থেকে ৩ মিনিট ফুটলে তুলসীর উপকারী গুণ ছড়িয়ে যাবে পানিতে। চুলা বন্ধ করে একটু ঠান্ডা হলে মিশিয়ে নাও ১ চামচ খাঁটি মধু। খেয়াল রাখবে, ফুটন্ত গরম পানিতে মধু দিও না, কারণ এতে মধুর গুণ নষ্ট হয়ে যায়। এই হার্বাল চা গলা শান্ত করে, কাশি কমায় আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাহলে প্রতিদিন ১ কাপ তুলসী ও মধুর চা খাও, ঠান্ডা, কাশি দূরে রাখো। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।